বারে বারে গুগু তুমি খেয়ে যাও ধান, এবার আমার হাতে পরশো ধরা দুই জাদু চান। দেখেন খালি খাবার খায়, খালি ঘরে ঢুইকা খাবার খায়, আবার কতক্ষণ ছিল কনে ছিল। তিনটা সোনার চান ছিল, দেখি নাই, দুইটা মেরে ফেলছি। এই যে সোনার চান গো, সোনার চানটা খালি খাবার খায়, চিপা চাপায় ঢুইকা, চিপা চাপা বন্ধ করে দিছি, মায়ের হবে, মায়ের মার্ডার।